বন্ধুরা মাত্র 40,000 টাকায় জেনারেল কোম্পানির 1.5 টনের এসি দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু 10 ফিট কপার পাইপ এটার সাথে এবং ইনস্টলেশনের জন্য A to Z রিমোট টিমোট সব কিছু একবারে ব্র্যান্ড নিউ এয়ার কন্ডিশন মাত্র 40,000 টাকা আপনি নিতে পারবেন। এটা শুধু এই রমজান উপলক্ষে আমরা এই হোলসেল প্রাইজে আমরা এই এয়ার কন্ডিশন বিক্রি করছি। তো বন্ধুরা ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ার মাধ্যমে সুন্দরবন এসে পরিবহন জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে কিন্তু আপনারা এয়ার কন্ডিশন নিতে পারবেন। তো যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। চলুন এখন এই এসিটি একদম ফুল ডিটেলসে আমরা সব কিছু জেনে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন জেনারেল টপিক্যাল এয়ার কন্ডিশন। দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির 1.5 টনের এয়ার কন্ডিশন, একদম নতুন এসি দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ এয়ার কন্ডিশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র একদম অল্প দামে একদম ব্র্যান্ড নিউ এয়ার কন্ডিশন। আমি এসিটি ইনডোর আউটডোর পুরোটাই খুলে দেখাবো, খুলে আপনাদের আউটডোরটাও দেখাবো এবং ইনডোরটাও দেখাবো। এটার সাথে কিন্তু যা যা থাকে সব কিছুই আছে। যে দেখতে পাচ্ছেন অরিজিনাল রিমোট এবং ম্যানুয়াল গাইড টাইড সব কিছু এটার মধ্যে আছে। এবং ইনডোরটার যেই লুক আমি ইনডোরটাও দেখাবো এই কার্টন থেকে খুলে। তার আগে আমি প্রাইসটা বলে দিচ্ছি, যদি আপনারা হোলসেল প্রাইজে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। তো আপনারা যদি নিতে চান তো সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে এবং ডিসপ্লেতেও দেওয়া আছে, আপনারা দেখে সরাসরি চলে আসতে পারেন। তো চলুন এখন আমরা ইনডোরটা আনবক্সিং করি, ইনডোরটার মধ্যে কী কী আছে তাই আমরা দেখব। গাইস দেখতে পাচ্ছেন আমরা বক্স থেকে আনবক্সিং করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন বক্স থেকে আনবক্সিং করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন আউটডোর এবং ইনডোরটা কিন্তু খুবই দারুণ এবং চমৎকার ডিজাইন। আর এটা কিন্তু এলইডি ডিসপ্লে আছে, এটা লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক ডিসপ্লে ভেসে ওঠে। এবং বক্সের মধ্যে আমরা কী পেয়েছি তা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি রিমোট পেয়েছি এবং এই যে ম্যানুয়াল গাইড পেয়েছি জেনারেলের, এবং রিমোটের ব্যাটারি পেয়েছি এবং ইনস্টলেশন করার জন্য ড্রেল লাইনের এক্সট্রা পাইপ পেয়েছি এবং এইখান দিয়ে যে পাইপ বের করার জন্য যেই একটা কাভার থাকে প্লাস্টিকের সেটাও পেয়েছি এবং হোয়াইট সিমেন্ট পেয়েছি এবং থ্রেড টেপ পেয়েছি। মানে সব কিছু যা যা থাকে একটা নতুন বক্সের মধ্যে আমরা কিন্তু সব কিছুই এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10 ফিট কপার পাইপ, এটা কিন্তু অরিজিনাল তামার পাইপ দেখতে পাচ্ছেন, 10 ফিট অরিজিনাল এই তামার পাইপ কিন্তু আমরা এটার মধ্যে পেয়েছি। এবং এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই ইনস্টলেশনের জন্য যেই ইনডোর থেকে আউটডোরে যেই লাইনের জন্য যেই তারটা সেই তারটাও কিন্তু আমরা আছে এখানে। তো এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন স্টিকার এই যে 18,000 BTU দেখতে পাচ্ছেন, সব কিছু দেওয়া আছে। এবং এই যে গ্যাস লক করা আছে, সিল করা আছে দেখতে পাচ্ছেন। এবং এখানেও দেখেন এই যে এখানেও কিন্তু 18,000 BTU ডিটেলসে সব কিছু দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা যদি এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। দারুণ চমৎকার জেনারেল ব্র্যান্ডের 1.5 টনের এয়ার কন্ডিশনটি নিতে পারবেন মাত্র হোলসেল প্রাইজে মাত্র 40,000 টাকা। এই অফারটা সীমিত সময়ের জন্যই আছে, কিছুদিন পরে এই এসির দাম কিন্তু আরও বেড়ে যাবে, তখন কিন্তু এই প্রাইজে দেওয়া সম্ভব না। তো যারা এই প্রাইজে নিতে চান তারা এখনই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি কেমন লেগেছে, আরও কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন ছিল কিনা তা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা জিনিস দেখায়, এটা কিন্তু 4 ওয়াইন্ড, বাতাস কিন্তু চারদিক দিয়ে বের হয়, ডাবল ড্রেন পাইপ এবং 100% কপার এবং অটো রেজিস্টার গোল্ডেন ফিন। হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু ডিটেলসেও দেওয়া আছে এবং এখানে লেখা আছে বেটার ব্র্যান্ড, এখানে লেখা আছে জেনারেল টপিক্যাল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।